এভরিবডি, আজকে একটি সোলারের কাজ করবো, স্ট্রিট সোলার। নষ্ট চলে না। এর আগেও ঠিক করা হয়েছে। প্রথমে দেখবো আমরা এটার ব্যাটারি ভোল্টেজটা ঠিক আছে কিনা। একটু কাছে নিয়ে আসি। ব্যাটারি 3.3, এটা ঠিক আছে। সোলার চার্জিং 3.7, কিন্তু চলতেছে না। কারণ কি হতে পারে একটু কেটে দিলে বোঝা যাবে। না, এটা চলে না। যত সম্ভব এই সার্কিটটি খারাপ হয়েছে। এখানে যে একটা ছোট সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা খারাপ হয়েছে। কারণ হলো, দেখতে পাচ্ছেন কি না জানি না, সার্কিটের কাজটা পুরোপুরি একটার সাথে লাইট ঠিক আছে, সার্কিটটা কাজ করতেছে এবং ব্যাটারিও ঠিক আছে। আমরা এটা এর আগে আমি বানিয়েছিলাম কিছু সার্কিট পুশ করে, এটা অটোমেটিক সোলার সিস্টেম, চার্জিং সব কিছুই। তো এটা 3 ভোল্টে তো কাজ করে না, তো ওই ক্ষেত্রে আমি ইয়ে করছিলাম। এখান থেকে আমরা আগে লাইনগুলো খুলে ফেলবো। সোলার আমার নিজের বানানো সার্কিট।
বানানো সার্কিট বলতে মার্কেটের থেকে সার্কিট কিনে তারপরে এখানে এখান থেকে উঠিয়ে ফেলতে সার্কিটটা খারাপ, আমার কাছে সার্কিট আছে, জাস্ট এই সার্কিটটা বসাই দেবো, ইনশাল্লাহ হয়ে যাবে। পুরা অটোমেটিক কাজ করবে একদম। আপনার যখন মাগরিবের আজান দিবে বা মাগরিবের একটা আজানের পর পরেও চালু হয়ে যাবে অটোমেটিক। এটা আপনার 3 ভোল্টের থেকে 5 ভোল্ট আপ করা হয়। আমি এটা না করেও করতে পারি, সেটা অন্য সিস্টেম। সেটা হলো আমি ডাইরেক্ট 3 ভোল্টের একটা রিলে বসায় দিলেও চলে। দেখি আমি আগে 3 ভোল্টের রিলে বসিয়ে করা যায় কি জানবে। সরাসরি 3 ভোল্টের একটা রিলে বসিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে কিনা জানি না। 3 ভোল্ট নিচে লেখা আছে 3 ভোল্ট। আমি জাস্ট এটা করে এখান থেকে এখানে যেভাবে কানেকশন করা আছে এভাবে আমি কানেকশনগুলো করে ফেলবো। জাস্ট ওখান থেকে 2টা তার দেবো এটাকে সুইচিং করার জন্য। হ্যাঁ, লাইন দেওয়া আছে। জাস্ট সুইচটাকে বন্ধ সুইচটাও খারাপ আছে না, সরি এই সুইচটা খারাপ, এই সুইচ ঠিক আছে। এটা 5 ভোল্টের ছিল আমার কাছে, আগে 3 ভোল্টের ছিল না। ভিডিওটা পুরো দেখবেন। আমরা অনেকে, এটা আমিও আগে ভুল করতাম, আমি আপনাদেরকে বললে আসলে
লাভ নাই। ভিডিওটা পুরো আমিও আগে দেখতাম না, পরে যে কোনো একটা কাজে হয়ে যাওয়াতে, সমস্যায় পড়ে যাওয়াতে পরে আমি একটা ভিডিও ফুল দেখতে হয়েছে। তারপরে থেকে আসলে চিন্তা করলাম যারাই ভিডিও বানায় বা যারাই ইলেকট্রনিক্সের কাজের সাথে জড়িত আছেন সবাই এখানে দুটোই সাপ্লাই আছে। জানি না এটা কাজ করবে কি না, কাজ করার কথা। এটা কাজ করছে। একটা রিলে, জাস্ট একটা রিল, আমার সার্কিটও লাগাইতে হয় না, জাস্ট একটা রিলে চেঞ্জ করে দিয়েছি, বাস ও কাজ স্টার্ট করে দিছে। তো এটার ভিতরে যে ব্যাটারিটা আছে এটা 3.2 ভোল্ট এবং অ্যাম্পিয়ার হবে মোট 40,000 মিলি অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার বলতে পারেন। তো এটা অটোমেটিক এখন আবার কাজ করে কিনা সেটাও দেখবো। লাইট জ্বালালাম, সোলার প্যানেলটা এটার সাথে কেটে ফেলছিলাম। জাস্ট এটার সাথে এটা জোড়া দিব, এখানে এটা অটো হয়ে গেছে, অটো হয়ে গেছে। এটা সোলার প্যানেলের পজিটিভ। একদম সিম্পল, একদম সিম্পল, মানে কি বলবো, অনেকে এটারে অনেক হিজিবিজি বানিয়ে ফেলছে। বিশাল একটা সার্কিট দিয়ে দেয়, এটা চার্জিং সিস্টেম এরকম, চার্জিং সিস্টেম ওরকম, তাহলে কিছুই না। আমি আলি এক্সপ্রেসের থেকে কিছু সার্কিট ক্রয় করে তারপরে অ্যাপ্লাই করছি এবং আমি মোটামুটি অনেকগুলো কাজ করছি। এক্সপ্রেসের থেকে সার্কিট ক্রয় করে অনেকগুলো কাজ করছি এবং সার্কিটটা খুবই ইজি, কিচ্ছু করার দরকার না। আপনি জাস্ট সোলার প্যানেলটা একবার চেক দিবেন যে এটা ওকে আছে কিনা, দেন দেখেন এখন এটা আলাদা হয়ে গেছে। আমরা এটাকে সুপার গ্লু দিয়ে বসিয়ে দিব, একটু সুপার গ্লু দিয়ে বসিয়ে দিব, দিয়ে আমি এর আগে এটা করে দিয়েছি, মোটামুটি 1 বছর চলছে। এখন আবার আসছে, সার্কিটটা নষ্ট হয়ে যাওয়াতে রিলেটার কাজ করে না। ব্যাটারি ফুল চার্জ আছে, সোলার প্যানেলও ঠিক আছে, এলইডিও ঠিক আছে এবং এটা খুব প্রোটেক্টিভ সার্কিট। এটা সহজে আপনার কোনো কিছু নষ্ট করতে দেয় না, অটোমেটিক কাট করে দেয়। খুব সিম্পলের ভিতরে বানাইছে। ধরে রাখতে হবে। আমার কাছে যখন আমি এটা কাজ করছিলাম তখন আমার কাছে 3 ভোল্টের রিলে ছিল না। জাস্ট এটাকে একটা কষ্টে দিয়ে দেবো যাতে বডি কোনো কিছুর সাথে টাচ না করে, বাস, আর কিছু না। এটা এইভাবে থাকবে। আমরা কাজ হয়ে গেছে, দেখেন চলে না, জাস্ট সুইচটা পুশ করে দিলেই চলতেছে। সুইচটা দেওয়ার কারণ হলো যে কখনো যদি খুলে আনতে হয় বা বন্ধ করে রেখে কোথাও যেতে হয়, এই কারণে, বাস, অন্যান্য আর কিছু না। না, এটা পুরোপুরি এটা অটোমেটিক, অটো, ফুল অটো। সোলারের উপরে যখন সামান্যতম আলো আসবে, এটা মানে আপনার 1 ভোল্ট ও যদি সার্কিটকে দেয় তাহলে ও বন্ধ হয়ে বসে থাকবে।
খুব সুন্দর একটা সার্কিট বানিয়েছে কোম্পানি। একদম ছোটোখাটো একটা বিষয়ের উপরে, মানে বিষয় দিয়েই বাস জিনিসটাকে প্রোটেক্টিভ এবং প্রোটেক্টিভ, চার্জিং, কন্ট্রোল তিনোটাই একটা ছোট্ট একটা সার্কিটের মাধ্যমে করছে। সার্কিটগুলো আমার প্রায় শেষের দিকে। তো ধন্যবাদ, মোটামুটি কাজ শেষ, এখন শুধু একটু মানে ঝালাই দিয়ে ফিটিং করে ফেলবো।